আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ব্লগ। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকের ভিডিওটাতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আইসক্রিম রেসিপি। কীভাবে খুব সহজেই বাড়িতে আইসক্রিম বানিয়ে খেতে পারবে তারই রেসিপি আজকে আমি শেয়ার করছি। এখানে আমি 1 লিটার আমল তাজা দুধ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আইসক্রিম মিক্স, মানে গুঁড়োটা নিয়ে নিয়েছি। তো এই দুটো একসঙ্গে, দুধটা প্রথমে একটু জাল করে নেবে, নিয়ে তারপরে কিন্তু আইসক্রিমের এটা দিয়ে দেবে, মিক্সটা দিয়ে দেবে, আইসক্রিম মিক্সটা দিয়ে দেবে, দিয়ে তারপরে একসঙ্গে দুটোকে গরম করে প্রায় ওটাকে 100 গ্রামের কাছাকাছি নিয়ে আসতে হবে দুধটাকে। ঠিক এই মতো যখন চটচটে টাইপের হয়ে আসবে, যখন হাতে তুলে দেখবে একটা চিটচিটে ভাব চলে আসছে, তখন ভাববে যে এটা রেডি হয়ে গেছে। ঢেলে নেবে, একটা পাত্রে ঢেলে নিতে হবে। তারপরে নেক্সট আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আর এখন আমি বানাবো একটু লাচ্চা সেমই, ঈদ স্পেশাল একটু লাচ্চা সেমই। তোমাদের সঙ্গে আজকে দুটো রেসিপি শেয়ার করতে চলেছি। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগে। আইসক্রিম রেসিপিটা তো শেয়ার করবোই, ওটাকে এখন ঠান্ডা করতে দিয়েছি আমি ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখেছি। ঘন্টাখানেক রাখলেই ওটা সেট হয়ে যাবে। ততক্ষণ আমি তোমাদের সঙ্গে ঈদ স্পেশাল যে লাচ্চা সেমই রেসিপি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে দেখো অল্প সামান্য আর কি ঘি দিয়ে আমি ড্রাই ফ্রুটগুলো একটু ভেজে নিচ্ছি। এগুলো তোমরাও একটু এইভাবেই ভেজে নেবে, নিয়ে ওই ঘিয়েতেই আমি কিন্তু লাচ্চা সেমইটাকে ভেজে নেব, যাতে কড়াতে না ধরে যায়, কারণ লাচ্চা সেমইতে এমনিতেই ঘি থাকে। তো দেখো অল্প করে ঘি দিয়ে আমি এখানে 3টে আর কি লাচ্চা সেমই নিয়ে নিয়েছি। এই ধরে নাও 250 গ্রামের মতো লাচ্চা সেমই নিয়ে নিয়েছি। তো এটাকে আমি ভালো করে ভেজে নেব। যখন একটু লালচে কালার হয়ে আসবে, তখন এটার মধ্যে আমি চিনি অ্যাড করব। আবার চিনিটাকে হালকা নেড়ে চেড়ে এখানে আমি আমল দুধও অ্যাড করেছি, কিন্তু আমল দুধটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে, দেখা যায়নি, তো সেটা আমি ওই জন্য বলে দিলাম। তো এখানে দুধ আর চিনি দুটোই অ্যাড করেছি আমি, করে হালকা আঁচে একবারে এটাকে ভালো করে ভেজে নিয়েছি। দেখো ঠিক এই মতো ভাজা হয়ে যাবে। তারপরে এখানে দেখো আমি এখানে 1 লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি। এই দুধটাকে জাল করে আমি 500 গ্রামের মতো করে নেব। তো 500 গ্রাম কি 450 গ্রামের মতো এটাকে ফুটিয়ে গাঢ় করে নেব, রেডি করব। যেই পাত্রটাই রেডি করব তাতে ঢেলে নিলাম। আর ওদিকে দুধটা তো আমি জাল করে নিয়েছি, আর এখানে ড্রাই ফ্রুটগুলো ওপরে ছড়িয়ে দিচ্ছি। দুধটা তবে আমি এখন অ্যাড করব না, খাবার কিছুক্ষণ আগে অ্যাড করব। এইভাবে লাচ্চা সেমই ভেজে তুমি কিন্তু দীর্ঘদিন কন্টেনারে করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারলে কী হবে, দুধটা জাল করবে আর খাবে, তখন আর এই ভাজার ঝামেলাটা থাকবে না। তারপরে দেখো যেহেতু ইফতার করতে হবে, ইফতার আজকে রবিবার ছুটির দিন, সিমরার পাপাও বাড়িতে আছে, তো সেই জন্য ইফতারের একটু ভাজাভুজি তো করতেই হবে। তো এখানে কয়েকটা বেগুনি ভেজে নেবো আর আলু বড়া করে নেব। বাকি ভাজাভুজি আর বেশি কিছু আজকে করব না, কারণ ওদিকে সিমই রান্না করেছি, আবার এদিকে রুটি বানাবো ভাবছি, চালের আটার রুটি বানাবো। তো চলো ইফতারে কী কী করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এদিকে আমি একা হাতে করছি দেখে সিমরার পাপা আর থাকতে পারছে না, ও এসে একটু হেল্প করছে। ও আর কি ফল টলগুলো কেটে দিচ্ছে, বলছে দাও আমি ফল টলগুলো কেটে দিই। তো ফল টলগুলো কেটে দিচ্ছে, তাতে আমার একটু আর কি সুবিধা হলো আর কি, যে তাড়াতাড়ি হবে। তো দেখো এখানে বেগুনিগুলো ভেজে নিয়েছি, আর বেগুনিগুলোকে সরু সরু করে ভাজলে না ভালো বেশ হয় জানো। আর বেশি চড়া চড়া করে বেগুনি করলে বেগুনের ভেতরে বড্ড তেল টানে, তাই আজকে সরু সরু করেই করলাম। তো এখানে সিমরার পাপা তো ফলগুলো কাটছে, আর আমি এদিকে আলু বড়াগুলো ভেজে নিচ্ছি। আর এই সময়টাই যদি কেউ একটু হেল্প করে না, এত ভালো লাগে। কারণ আর এমনিতেই তো আমাদের রোজার মাস, সারাটা দিন না অত কাজ থাকলেও সন্ধ্যাবেলাটায় যা কাজ থাকে সারাদিনের কাজের ওসুলটা হয়ে যায় আর কি। তো এবার আমি ইফতারিগুলোর প্লেটে প্লেটে সাজিয়ে নেব। সিমরার পাপা কেটে একটা জায়গার মধ্যে করেই দিয়েছে। তো এবার এগুলোকে আমি একটু সাজিয়ে গুছিয়ে নেব, নিয়ে তারপরে এবার আজান তো দেবে দেবে হয়ে এসেছে, সেই জন্য আর খুব বেশি সময় নেই, তাড়াতাড়ি করে এগুলো সব করে নিতে। চলো কাজগুলো তাড়াতাড়ি করে নিই।
দুধটা অ্যাড করে দিচ্ছি। তো দেখো এই মতো দেখতে লুকসটা লাগছে, যেমন দেখতে লাগছে বন্ধুরা তেমন কিন্তু খেতেও লাগছিল, ভীষণ ভীষণ মজার লাগছিল খেতে। তো তোমরা অবশ্যই কিন্তু ঈদ স্পেশাল এই সময়টা মানে লাচ্ছা সময়টা অবশ্যই বানিয়ে খেও। আর এখানে দেখো কয়েক পিস চালের আটার রুটি করে নিয়েছি, আর একটু মাংসর ঝোল, মানে যেহেতু আজকে মাংস হয়েছে রবিবার, তো সব রকম মিলিয়ে মানে ভীষণ মজাদার একটা মানে ইফতার মানে আইটেম, মানে ভীষণ আর কি সুন্দর ছিল। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক সব কিছুই ছিল আজকের ইফতারে। তো চলো আজকের ইফতারটা আমরা এইভাবেই রেডি করে দিচ্ছি, আর রেডি করে এবার খেয়ে মানে আজান হয়ে গেছে, সব খাওয়া দাওয়া শুরু করে ইফতারটা শুরু করব আমরা। ইফতার করে নিয়ে তারপরে আমি তোমাদের নামাজ পড়ে উঠে তোমাদের সঙ্গে আমি আইসক্রিম রেসিপিটা শেয়ার করব। মানে এখন তো ওটাকে আমি ফ্রিজে রেখেছি, তো ফ্রিজ থেকে বার করে তারপরে কি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এত সহজে যে এত সুন্দর একটা আইসক্রিম বানানো যায়, সেটা যে কেউ যদি না বানিয়ে থাকো বানালেই বুঝতে পারবে। মানে ভীষণ খুব বেশি খরচও না, অথচ কম খরচের মধ্যে একটা সুন্দর মানে আইসক্রিম বাড়িতে খেতে পারবে। তো দেখো সেই যে মানে দুধ আর আইসক্রিমের মিক্সটা দিয়ে আমি যে এটা বানিয়ে নিয়েছিলাম, ব্যাটারটা বানিয়ে ফেলেছিলাম, সেই ব্যাটারটাকে তো আমি ফ্রিজে ঠান্ডা করতে দিয়েছিলাম। ওটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে বেশ বসে বসে যাবে, জানো তো, বাটারের মতো হয়ে যাবে। তো তখন ওটাকে বার করে একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে আমি ওটাকে ফেটে নিলাম। তোমাদের কাছে যদি না হ্যান্ড মিক্সার থাকে তাহলে তোমরা কাজ করতে পারো, ডাল মতনই দিয়েও মানে ডাল যেটা দিয়ে এ করো বা ওটা দিয়েও তোমরা মানে এ করে নিতে পারো, ফেটিয়ে নিতে পারো। তো দেখো এখানে আমি ফেস ক্রিম নিয়ে নিয়েছি। ফেস ক্রিমটা আমি এখানে 250 গ্রাম নিয়েছি। তোমরা যেই পরিমাণে করবে সেই পরিমাণে ফেস ক্রিমটা নেবে। তো আমি এখানে 250 গ্রামের মতো ফেস ক্রিম নিয়ে নিয়েছি। নিয়ে এবার এই দেখো আইসক্রিমের যে মিক্সটা আছে ওটাকে এবার এর সঙ্গে একসঙ্গে অ্যাড করে নিচ্ছি। এটাকে প্রথমে তো ফেটে নিয়েছিলাম, তবু আবার এর সঙ্গে দিয়ে একসঙ্গে আবার একবার ফাটতে হবে। তো এই ফাটাটাই হচ্ছে মেন কাজ বন্ধুরা আইসক্রিম তৈরির। যত ভালো করে ফাটতে পারবে, ফেটে নিতে পারবে, তত কিন্তু আইসক্রিমটা স্মুথ মানে খুব সুন্দর হবে, ফুলে যাবে জিনিসটা আর কি। আর তো দেখো এখানে দেখতেই পাচ্ছ তোমরা, যত ফাটা হচ্ছে তত কিন্তু ফুলে যাচ্ছে, মানে হালকা হয়ে যাচ্ছে জিনিসটা। আর তারপরে এটাকে আমি একটা জারের মধ্যে ঢেলে, মানে এটা ফাটা হয়ে গেলে জারের মধ্যে ঢেলে এটাকে আমি মানে বসতে সময় দেবো আর কি, 5-6 ঘন্টা সময় লাগবে। এটা পুরো বসে খুব সুন্দরভাবে আইসক্রিম তৈরি হয়ে যাবে। আর এতে চিনি টিনি কিছু লাগবে না। এই যে মিক্সরগুলো মানে মিক্সড এটা দিলাম আইসক্রিম মিক্সটা, ওটা তো ওটার মধ্যেও চিনি ছিল আর ফেস ক্রিমের মধ্যেও মিষ্টি আছে। তো সব মিলে মিষ্টি আর দেওয়ার দরকার নেই, যেইভাবে আমি বানালাম ওইভাবেই তোমরা সেম ওইভাবেই বানাবে। তো দেখো এখানে আমি দুটো কন্টেনার নিয়ে নিয়েছি আইসক্রিমটা বসানোর জন্য। ঠিক আছে, তোমরা চাইলে এটা আলাদা আলাদা কোনো বাটির মধ্যেও বসাতে পারো, কোনো অসুবিধা নেই। বা আইসক্রিমের যদি কোনো থাকে বক্স থাকে তাতেও বসাতে পারো, খুব ভালো হয়। আমার কাছে ওরকম কিছু নেই, যেটা ছিল সেটা মেয়ে পুরো নষ্ট করে ফেলেছে, সেই জন্য আমি এরকম দুটো জারের মধ্যে ঢেলে নিচ্ছি। তো চলো এটাকে এবার বসতে দেবো। বসার পরে কেমন লাগছে, খেতে কেমন লাগছে সেটা তোমাদের সঙ্গে মানে শেয়ার করছি। মানে এত সুস্বাদু হয়েছে, আমার মনে হচ্ছিল আমি যেন কোনো একটা ব্র্যান্ডেড আইসক্রিম খাচ্ছি, মানে কোনো একটা ব্র্যান্ড আমাকে এই আইসক্রিমটা দিয়ে গেছে, এত সুন্দর লাগছিল খেতে। তো দেখো এখানে আইসক্রিমটা তার পরের দিনকে আমি বার করেছি যদিও, কারণ ওই দিনকে অনেক রাত হয়ে গিয়েছিলো, ইফতার করে তার পরের দিনকে ইফতার করে মানে আমি বার করেছি। এত সুন্দরভাবে আইসক্রিমটা সেট হয়ে গেছে, মানে বলবো কি, মানে সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো আইসক্রিমটা এত সুন্দরভাবে যেহেতু বানানো হয়েছে, তো ভাবলাম সুন্দর বাটির মধ্যে এটাকে পরিবেশন করব, তাই এই বাটিটা বার করে নিয়ে আসলাম। আর এই বাটির মধ্যে আইসক্রিমটাকে এখন আমি মানে পরিবেশন করার জন্য রেডি করছি। তো চলো আইসক্রিমটা রেডি করার পর তোমাদের একবার লুকসটা দেখাচ্ছি কেমন লাগছে। আইসক্রিমটা এই বাটির মধ্যে রাখার পরে আর কি দেখছি আর ভাবছি আইসক্রিমটা মানে এই বাটির মধ্যে এত সুন্দর বানাচ্ছে, সেটা তোমরাও ভিডিওতে দেখতে পাচ্ছ। তো সত্যি কিছু বলার নেই, কিছু কিছু জিনিস তৈরি হয় কিছু কিছু জিনিসের জন্যই। তো সেরকমই এই বাটিটা যেন এই আইসক্রিমটার জন্য বানানো হয়েছে, ভীষণ সুন্দর লাগছে, মানে দেখতেও যেমন সুন্দর লাগছে খেতেও কিন্তু মজার হয়েছিল। এরই সাথে সাথে আজকের এই সুন্দর ভিডিওটা এখানেই এন্ড করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।